আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন আমি FZ Yamaha ভার্সন 2 টাইমিং চেন খুলে ফেলেছি। এটা আমাদের নতুন টাইমিং চেন ইনস্টল করা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইমিং চেন বড় হয়ে গেছে, যার কারণে নতুন টাইমিং চেন ইনস্টল করা হবে। এটার মধ্যে অতি যত্ন সহকারে টাইমিং চেনটি খুলে নেওয়া হয়েছে। ম্যাগনেটটা একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কারণ এটা অনেক সেন্সিটিভ জিনিস, তারগুলো যাতে না মেরে খায়। সবাই একটু যত্ন সহকারে সাবধানে কাজ করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন এটার মধ্যে নতুন টাইমিং চেন ইনস্টল করা হয়ে গেছে। এই যে পুরান টাইমিং চেন, এটা বড় হয়ে গেছে, যার কারণে অনেক শব্দ করতো। গাড়ির রেডি পিক আপ কমে গেছিল একটু। অবশ্যই টাইমিংটা পিস্টনের সাথে বা ম্যাগনেটের সাথে সুন্দরভাবে মিলিয়ে করবেন, টাইমিং চেন ইনস্টল করবেন। আর আমি এই ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, কারণ হচ্ছে যেন অনেক সময়ের ব্যাপার। আর এটা এখন সাবধানে কাজ করবেন, আপনারা যত্ন সহকারে কাজ করবেন। এই পর্যন্ত, সালাম আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।